তু হাজাৰ ষোল্ল সতৰ মচহাৰো দশৰথ ভাই জানি যে প্ৰথমে জানিলি তো কেৱল যিহেতু মোৰ নিজে সৰ্ট ক্ষেত্ৰৰে সম্পৃক্তি জানি থি মই ভাবিছিলি যে সেই কেৱল জাণ্ড আৰ্টিষ্ট কিন্তু জানিলি যে সেই পেণ্টিং কৰে আৰ্ট কলেজৰ শিক্ষা লাভ কৰি স্ট কৰ মতে লাগে ତାପରେ ମୁଁ ତାଙ୍କ ସଂଘର୍ଷପୂର୍ଣ୍ଣ ଜୀବନ ବିଷୟରେ ଜାଣିଲି ମୁଁ ଭାବିଲି ଦଶରଥ ଭାଇ ଆମର ଏଇଭଳିଆ ଜଣେ ସାଧାରଣ ପିଲା ଆସି କରୁଛନ୍ତି କିନ୍ତୁ ତାଙ୍କର ଯେଉଁ ସଂଘର୍ଷପୂର୍ଣ୍ଣ ଜୀବନ ତା ଭିତରେ ସେ ବିଷୟରେ ଜାଣିଲି তাঁকর নিজস্ব ইচ্ছা যোগ সে ভিতর আসিপার্থ জন মূল লাগুলে কিন্তু তা ভিতরে সে স্যাণ্ড আর্ট কাধান্য দে সেই যে ব্যবসা করুলে সেই বা স্যাণ্ড আর্ট করি সে আধুন আসিপার্থ সেইটা মতো বহুত মানে আশ্চর্য লাগলা নিজ ইচ্ছাশক্তি বলরে সে নিজের রাস্তা নিজে নির্মাণ করছেন আবে মজি অটকি যাবে নি মশা আলকথা সে এত কম বয়স মানে বয়সর নিজ অঞ্চলের অনেক ছাত্র ছাত্রী তো সেইটা মতো বহু ভাল লাগে তাঁক কামবি করেছি তাঁক বি দেখিছি মতো তা কাম ভাললাগে আন মানুষ যে প্রকার সে গাইড করতে সেইটা বি মতো ভালো লাগে তাষয়ে গে কবিতা মুখে ছোট কবিতা কৌচি আমি বা খেলিল মাটিকা দুয়ের ঘাঁটি চকটিল কিছু না কিছু না সেমিটি খেলাটে ତୁମେ ବାଲିକୁ ଧରିଲେ ଚକଟା ମାଟିକୁ ଛୁଇଁଲେ ଲାଗେ ଜୀବଦାନ ଦେଉଛ ଆମ ପାଦ ତଳର ତୁଚ୍ଛ ଧୂଳିକଣାକୁ ତୁଚ୍ଛ ଧୂଳିକଣାକୁ